আলহামদুলিল্লাহ আমাদের গাছের আম এগুলা আল্লাহর কত সৃষ্টি, কত ধরছে, প্রচুর পরিমাণ পর্যাপ্ত পরিমাণ আম আছে। যদি কোনো ঝড় না আসে তাহলে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আম আমরা এখান থেকে হারভেস্ট করতে পারবো। এই যে দেখুন সব আম, এই গাছটা আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ আছে। এই যে এইখানে দেখুন পর্যাপ্ত পরিমাণ, এই যে ছোটো বড়ো সব মিল আলহামদুলিল্লাহ আছে। আশেপাশে এই গাছগুলোতে একটু কম আছে। পুকুরের পাড়ে আমাদের পুকুরের পাড়ে আমরা দিছি আমগুলা। এখানে পুকুরের মাছ আছে, তবে শুকাই গেছে। তবে আমটা আলহামদুলিল্লাহ, আমটার জন্য সবাই একটু ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর লাগতেছে, কত পর্যাপ্ত পরিমাণ আম আছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা একটু ওই সাইড দিয়ে একটু দেখি আছে কিনা, গাছটা ওই সাইডে সম্পূর্ণটা। আলহামদুলিল্লাহ।